আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে বাটন মোবাইলে মাউথ স্পিকারের লাইন উঠে গেলে কিভাবে সঠিকভাবে জাম্পার করা যায় এবং আমরা অনেক টেকনিশিয়ান বাইরে আছি, মুখস্থ বিদ্যায় মাউথ স্পিকার বারবার চেঞ্জ করি কিন্তু কাজ হয় না। এই কাজটি কিভাবে সুন্দরভাবে করা যায় ডায়াগ্রাম সহ আপনাদের মাঝে তুলে ধরছি। তার আগে আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করেননি তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। পজিটিভ নেগেটিভ এটা এই হলো আইসিং আর নেগেটিভটা আইসিং ডিস্টেন্স আইসিতে কানেকশন থাকতো, সরাসরি মাউথ স্পিকারে পজিটিভ লাইন আসতো। ডায়াগ্রামটি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা সরাসরি মাদারবোর্ডে আসি। এখন মাউথ স্পিকার লাইন হারিয়ে গেলে কীভাবে বের করবেন সেটা তো দেখাচ্ছি। এখন পজিটিভ লাইনটি না পান তাহলে কীভাবে বের করবেন, আর তার জন্য আমি সহজ একটি পদ্ধতি দেখাইতেছি। একটি জাম্পার নেবেন, জাম্পার নিয়ে ধরেন পজিটিভ লাইনটি পাইতেছেন না, তাহলে নেগেটিভে একটি জাম্পার লাগাইবেন। লাগানোর পর আমার সুবিধার ক্ষেত্রে অন্য একটি মাদারবোর্ড নিলাম, আর মাদারবোর্ডে গ্রাউন্ড লাইনটি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আমরা এখন পজিটিভ লাইনটি খুঁজবো নেগেটিভ লাইন দিয়ে। আমরা মাল্টিমিটার বাজার মোডে রেখে মাল্টিমিটারে পজিটিভ আমরা গ্রাউন্ডে লাগাবো। তারপর আমরা দেখবো লাইনটি কোথায় গেছে। যে জায়গায় আমরা নেগেটিভ পাবো সে জায়গায় আমরা পজিটিভও পাবো।
এখানে পাইতেছি না, আমরা অপর পজিটিভে যাই। আমরা নেগেটিভ লাইনটি পেয়েছি। সকল মাদারবোর্ডে বাটন মোবাইলের নেগেটিভ পজিটিভ মাউথ স্পিকারের লাইনে দুইটি রেজিস্ট্যান্স থাকে। আমাদের ধরেন মাদারবোর্ড থেকে পজিটিভ লাইনটি উঠে গেছে, আমরা এখানে কাজটিতে দেখেছি নেগেটিভ লাইনটি আমরা মাদারবোর্ডের অপর প্রান্তে একটি রেজিস্ট্যান্সে পেয়েছি। রেজিস্ট্যান্সটির পাশে আরেকটি রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্সে পজিটিভ লাইন আছে, মাউথ স্পিকারের পজিটিভ লাইন আছে। এখন আমরা মাউথ পাশের রেজিস্ট্যান্স থেকে আমরা একটি জাম্পার নিয়ে মাদারবোর্ডের পজিটিভে লাগিয়ে দিলে আমাদের কাজটি সফল হয়ে যাবে। আমরা পজিটিভ লাইনটি কিভাবে জাম্পার করব, জাম্পারের নিয়ম দেখিয়ে দিতে আসি। আমরা জাম্পার করার পর এখন আমাদের কাজটি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। আমরা এইভাবে সম্পূর্ণ কাজ করতে পারি। মাউথ স্পিকারের লাইন বের করা, পজিটিভ লাইনটি বের করা শিখলাম। ধরেন আমাদের নেগেটিভ লাইনটি হারিয়ে গেছে, নেগেটিভ লাইন যদি হারিয়ে যায় তাহলে আমরা অনকে একটি রেজিস্ট্যান্স দিয়ে মাদারবোর্ডের গ্রাউন্ডের সাথে সংযুক্ত করে দেব। সংযুক্ত করে দেওয়ার পরে আমাদের মাউথ স্পিকারের আমরা যদি এইভাবে কাজ করি তাহলে কাজটিতে আমরা সফল হব। তার আগে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক